আত্মপ্রকাশের রাশি হইল সময়, দিনে দিনে বাড়ে প্রেম ভক্তির বিজয়। একদিন মহাপ্রভু বসিয়া নিভৃতে, নিজ ইষ্টমন্ত্র ধ্যান লাগিলা করিতে। ধ্যানানন্দে মহাপ্রভু বাহ্য প্রকাশিয়া, করিতে লাগিলা প্রভু রোদন ডাকিয়া। কৃষ্ণরে বাপরে মোর জীবন শ্রীহরি, কোন দিকে গেল মোর প্রাণ করি চুরি। পাইনু ঈশ্বর মোর কোন দিকে গেলা, শ্লোক পড়ি প্রভু কান্দিতে লাগিলা। প্রেম ভক্তি রসে মগ্ন হইলা ঈশ্বর, সকল শ্রী অঙ্গ হইল ধুলায় ধূসর। আর্তনাদ করি প্রভু ডাকে উচ্চস্বরে, কোথা গেলা বাপ কৃষ্ণ ছাড়িয়া মোহরে। যে প্রভু আছিলা অতি পরম গম্ভীর, সে প্রভু হইলা প্রেমী পরম অস্থির। গড়াগড়ি যায়েন কান্দেন উচ্চ স্বরে, ভাসিলেন নিজ ভক্তি বিরহ সাগরে। তবে কতক্ষণে আসি সর্বশিষ্য গণে, সুস্থ করিলেন আসি অশেষ যতনে। প্রভু বলে তোমরা সকলে যাহ ঘরে, মুই আর না যাইমু সংসার ভিতরে। মথুরা দেখিতে মুই চলিমু সর্বথা, প্রাণনাথ মোর কৃষ্ণ চন্দ্র পাও যথা। নানা রূপে সর্বশিষ্য গণপ্রভ দিয়া, স্থির করি রাখিলেন সবাই মিলিয়া। ভক্তি রসে মগ্ন হই বৈকুণ্ঠের পতি, চিত্তে স্বাস্থ না পায়েন রহিবেন কতি। কাহারে না বলি প্রভু কত রাত্রি শেষে, মথুরাকে চলিলেন প্রেমের আবেশে। কৃষ্ণরে বাফরে মোর পাইমু কোথায়, এই মত বলিয়া যায়েন গৌর রায়। কত দূর যাইতে শুনেন দিব্যবাণী, এখনে মথুরা না যাইবা দ্বিজমণি। যাইবার কাল আছে যাইবা তখনে, নবদ্বীপে নিজ গৃহে চলো এখনে। তুমি শ্রী বৈকুণ্ঠনাথ লোকনিস্তারিতে, অবতীর্ণ হইয়াছ সবার সহিতে। অনন্ত ব্রহ্মাণ্ডময় করিয়া কীর্তন, জগতেরে বিলাইবা প্রেম ভক্তি ধন। ব্রহ্মা শিব সনকাদি জিরসে বিহল, মহাপ্রভু অনন্ত গায়েন যে মঙ্গল। তাহা তুমি জগতেরে দিবার কারণে, অবতীর্ণ হইয়াছ জানহ আপনে। সেবক আমরা তবু চাহি কহিবার, অতএব কহিলাম চরণে তোমার। আপনার বিধাতা আপনে তুমি প্রভু, তোমার যে ইচ্ছা সে লঙ্ঘন নহে কভু। অতএব মহাপ্রভু চলো তুমি ঘর, বিলম্বে দেখিবা আসি মথুরা নগর। শুনিয়া আকাশবাণী শ্রী গৌর সুন্দর, নিবর্ত হইলা প্রভু হরিষ অন্তর। বাসায় আসিয়া সর্ব শিষ্যের সহিতে, নিজ গৃহে চলিলেন ভক্তি প্রকাশিতে। নবদ্বীপে গৌরচন্দ্র করিলা বিজয়, দিনে দিনে বাড়ে প্রেম ভক্তির উদয়। আদিখণ্ড কথা পরিপূর্ণ এই হইতে, মধ্যখণ্ড কথা এবে শুনো ভালো মতে। জীবা শুনে ঈশ্বরের গয়ায় বিজয়, গৌরচন্দ্র প্রভু তারে মিলিব হৃদয়। কৃষ্ণ যশ শুনিতে সে কৃষ্ণ সঙ্গ পায়, ঈশ্বরের সঙ্গে তার কভু ত্যাগ নাই। অন্তর্যামী নিত্যানন্দ বলিলা কৌতুকে, চৈতন্য চরিত্র কিছু লিখিতে পুস্তকে। তাহান কৃপায় লিখি চৈতন্যের কথা, স্বতন্ত্র হইতে শক্তি নাহিক সর্বথা। কাষ্টের পুতলি যেন কুহকে না চায়, এই মত গৌরচন্দ্র মোরে যে বোলায়। চৈতন্য কথার আদি অন্ত নাহি জানি, যেতে মতে চৈতন্যের যশ সেবা খানি। পক্ষী যেন আকাশের অন্ত নাহি পায়, যত দূর শক্তি তত দূর উড়ি যায়। এই মত চৈতন্য যশের অন্ত নাই, যারে যত শক্তি কৃপা সবে তত গায়। তথাই শ্রীমদ্ ভাগবতে নবঃ পতন্তাত্ম সমং পতত্রিন, তথা সমং বিষ্ণু গতিং বিপশ্চিতঃ। পক্ষীগণ
যেরূপ নিজ শক্তি অনুসারে আকাশে যতদূর উড়তে পারে ততদূরই উড়তে হয়, সেইরূপ পণ্ডিতগণ নিজ বুদ্ধি অনুসারে ভগবানের লীলা যতদূর অবগত হয়ে থাকেন সেই পর্যন্তই বর্ণন করে থাকেন। সর্ববৈষ্ণবের পায়ে মোর নমস্কার, ইথে অপরাধ কিছু নহুক আমার। সংসারের পার হইয়া ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভোজুক নিতাই চান্দেরে। আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। কেহ বলে প্রভু নিত্যানন্দ বলরাম, কেহ বলে চৈতন্যের মহাপ্রিয় ধাম। কেহ বলে মহাতেজিয়ান অধিকারী, কেহ বলে কোন রূপ বুঝিতে না পারি। কিবা জ্যোতি নিত্যানন্দ, কিবা ভক্ত জ্ঞানী, যার যেন মত ইচ্ছা ন বলই কেনি। যে সেখানে চৈতন্যের নিত্যানন্দ নহে, সে চরণ ধন্ম রহুক হৃদয়ে। এত পরিহারেও যে পাপী নিন্দা করে, তবে লাথি মারো তাঁর শিরের উপরে। জয় জয় নিত্যানন্দ চৈতন্য জীবন, তোমার চরণ মোর হৌক শরণ। তোমার হইয়া যেন গৌরচন্দ্র গাও, জন্মে জন্মে যেন তোমা সংহতি বেড়াও। যে শুনয়ে আদিখণ্ডে চৈতন্যের কথা, তাহারে শ্রী গৌরচন্দ্র মিলিবে সর্বথা। ঈশ্বরপুরীর স্থানে হইয়া বিদায়, গৃহে আইলেন প্রভু শ্রী গৌরাঙ্গ রায়। শুনি সর্বনবদ্বীপ হইল আনন্দিত, প্রাণ আসি দেহে যেন হইল উপনীত। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, বৃন্দাবন দাসতছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে আদি খণ্ডে গয়া গমন বর্ণন নাম সপ্তদশোধ্যায়। ইতি আদি খণ্ড সমাপ্ত।